পৃথিবীতে বিভিন্ন ধরনের পাখি পাওয়া যায়, যার মধ্যে কিছু পাখি এতটাই শান্ত ও সুন্দর হয় যে তাদের বাড়িতে পুষতে মন চায়। এর মধ্যে কিছু পাখি দেখতে সুন্দর হলেও এরা এতটাই ভয়ঙ্কর হয় যে এদের পোষা তো দূরের কথা, এদের কাছে যেতেই মানুষ ভয় পায়। যেমন এই পাখিটার কথাই ধরুন, দেখতে খুব সুন্দর, কিন্তু এই পাখিটিকে ছুঁলেই কোনো মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এছাড়াও ঈগলের কথা তো আপনারা সকলেই জানেন। এই পাখির গতি ও শিকার করার পদ্ধতি সম্পর্কে সকলেই পরিচিত। ঈগলের শিকার করার পদ্ধতি অন্য পাখির চেয়ে সম্পূর্ণ আলাদা। ঈগল ছাগল, ভেড়া আকাশে উড়িয়ে নিয়ে যায় আর ওপর থেকে ছেড়ে দেয়। ঈগল কেন এরকম করে এটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আজ এই ভিডিওতে আপনাদের জানাবো এমন 10টি ভয়ঙ্কর পাখি সম্পর্কে, যেটা জেনে আপনিও ভয় পাবেন। আর এদের কাছে যেতে শুধু পাখি নয়, মানুষও ভয় পায়। নাম্বার 10, ঈগল। ঈগল আকাশের অনেক উঁচুতে উড়তে পারে আর এদের গতিও অনেক বেশি। এদের দৃষ্টিশক্তি এতটাই প্রখর হয় যে অনেক উঁচু থেকেও শিকারকে দেখতে পায়। এরা আকাশে ঘন্টায় প্রায় 180 কিমি বেগে উড়তে পারে। এদের শক্তি ও গতির জন্য ছাগল বা ভেড়াকে আকাশে নিয়ে গিয়ে ছেড়ে দেয়। ঈগল এতটাই শক্তিশালী হয় যে যে কোনো বড় জন্তুকেও উড়িয়ে নিয়ে যেতে পারে। ঈগল বেশিরভাগ এই রকমটা পাহাড়ি ছাগলদের সাথে করে থাকে। ছাগলকে উপরে নিয়ে গিয়ে ছেড়ে দেয় যাতে করে ছাগল নিচে পড়ে সহজেই মারা যায়। এছাড়াও গরুকে এরা পাহাড় থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। গরুটি মারা যাওয়ার পর তার মাংস এরা খেতে থাকে। নাম্বার 9, সীগুল। এদের বেশিরভাগ সময় সমুদ্রের আশেপাশে দেখা যায়। এদের দেখলে মনে হবে শান্ত স্বভাবের, কিন্তু একেবারেই ঠিক নয়। এই পাখিগুলি এতটাই ভয়ঙ্কর হয় যে অন্য পাখিকে শিকার করে জীবন্ত গিলে নেয়। এই পাখিগুলি ছোট ছোট খরগোশ, ইঁদুর ও পায়রা শিকার করে। এই পাখির শিকার করার পদ্ধতি আলাদা রকমের। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, শিকার করার জন্য জলের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। এর পাশে অনেক পায়রাও ঘুরে বেড়াচ্ছে। যেই একটি পায়রা একটু কাছে এসেছে, সঙ্গে সঙ্গে তাকে নিয়ে গিয়ে জলে ডুবিয়ে ডুবিয়ে মারে। কয়েক মিনিটের মধ্যে পায়রাটাকে খেয়ে নেয়। সীগুল পাখির একটা মজাদার কথা হলো, এরা কখনো কখনো একজনের উপর দাঁড়িয়ে অন্যজন একসঙ্গে উড়তে পারে। আপনি কখনো এভাবে অন্য পাখিকে উড়তে দেখেছেন? দেখে থাকলে কমেন্ট করে জানাবেন। নাম্বার 8, হোয়াইট প্যালকন। প্যালকন পাখি দেখতে খুব সুন্দর, কিন্তু শিকার করার সময় এই পাখিগুলি খুবই ভয়ঙ্কর হয়। এদের বড় ঠোঁটের নিচে থ্যালিনোমা নামের জায়গা থাকে, যেখানে একসাথে অনেক খাবার রাখতে পারে। এই পাখি সম্পর্কে ইন্টারেস্টিং ঘটনা হলো যে এরা দেখতে শান্ত স্বভাবের হওয়ার কারণে অন্য ছোট পাখিরা এদের কাছাকাছি ঘুরে বেড়ায়। তারা ভাবে প্যালকন পাখির দ্বারা তাদের কোনো ক্ষতি হবে না। তারা ভাবেও না বিপদ তাদের সামনে। যেমনটি ভিডিওতে দেখতে পাচ্ছেন, কয়েকটি পাখি প্যালকন পাখির কাছে যেতেই প্যালকন পাখি ছোট্ট পাখিটিকে তারা বড় ঠোঁটের নিচে ঢুকিয়ে নেয় আর তারপর পাখিটিকে খেয়ে নেয়। এদের ঠোঁটের নিচে থ্যালিনোমা জায়গাটি স্ট্রেচেবল হয়। যে কোনো ছোট প্রাণীকে প্যালকন পাখি ধরলে সে আর সহজে বেরোতে পারে না। নাম্বার 7, রেড টেল হক। এদের ওজন 2 থেকে 4 কেজির মতো আর এরা লম্বায় 38 থেকে 43 ইঞ্চির মতো হয়ে থাকে। আপনারা তো জানেন বাজ পাখি কতটা ভয়ঙ্কর হয়। এখনো পর্যন্ত যে পাখিগুলি সম্পর্কে বলেছি তারা হয় জলে, না হয় ডাঙায় শিকার করে, কিন্তু এই পাখির শিকার করার পদ্ধতি সম্পূর্ণ আলাদা। এরা উড়তে উড়তে কোনো চামচিকি বা পায়রার উপর হামলা করে। এই পাখির আশেপাশে কোনো পাখি বসে থাকলে তো কথাই নেই, সেই পাখির মৃত্যু নিশ্চিত। নাম্বার 6, সাউদার্ন জায়ান্ট পেটরেলস। এটি একটি সামুদ্রিক পাখি। এই পাখি ভয়ঙ্কর পাখির মধ্যে একটি। এই পাখি এতটাই ভয়ঙ্কর হয় যে শিকারকে না মেরে তাকে জীবন্তই খেতে থাকে। এরা সাধারণত সামুদ্রিক ছোট ছোট প্রাণীদের শিকার করে। এদের ঠোঁট এতটাই ধারালো হয় যে যে কোনো প্রাণীর চামড়া ছিঁড়ে ফেলতে পারে। এরা বেশিরভাগ সময় পেঙ্গুইন পাখি শিকার করে। এই পাখি শিকার করার সময় একা শিকার করে না, এরা একসাথে শিকার করে। এরা জলে স্থলে 2 জায়গাতেই শিকার করতে পারে।
তবে জলে এরা বেশি ভয়ঙ্কর হয়। নাম্বার 5, পিটই। পাখি সাধারণত বিষাক্ত হয় না, কিন্তু পিটই পাখি অত্যন্ত বিষাক্ত। এদের ছুঁলেই মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে, কারণ এদের পালকে নিউরোটক্সিন নামক বিষ থাকে। ছোটবেলায় এদের পালকে বিষ থাকে না, বড় হবার সাথে সাথে এরা এক ধরনের ফল খায়, যার কারণে এই বিষ হয়। আর এই বিষের কারণে শিকারী ও অন্যান্য বড় বড় পাখি থেকে আত্মরক্ষা করে। বড় বড় পাখি সহজে এদের আক্রমণ করে না। নাম্বার 4, ইমু। এই ভয়ঙ্কর পাখি সাধারণত অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। এরা লম্বায় প্রায় 6 ফুট আর এদের ওজন 23 থেকে 55 কেজির মতো। এরা খুবই শক্তিশালী। এই পাখিগুলি সাধারণত শান্ত স্বভাবের, কিন্তু কারো দ্বারা বিপদের সম্ভাবনা আছে মনে হলে এরা তার উপর আক্রমণ করে। যদি এই পাখিগুলিকে আপনি আপনার কাছে ডাকতে চান, তাহলে মাটিতে শুয়ে এইভাবে পাগুলোকে করুন, তাহলে এই পাখিগুলি আপনার কাছে আসবে। আর যখনই আপনি এই পাগুলোকে এইরকম করা বন্ধ করে দেবেন, তখনই তারা আর আসবে না। খাবারের সন্ধানে এরা দীর্ঘ দূরত্ব অতিক্রম করে। এরা ঘন্টায় প্রায় 50 কিমি বেগে দৌড়াতে পারে। নাম্বার 3, আফ্রিকান অস্ট্রিচ। আফ্রিকান উট পাখি পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী উট পাখি। এদের দেখলেই মানুষ ভয় পায়, কারণ এরা লম্বায় প্রায় 7 ফুট আর এদের ওজন 150 কেজির মতো। এরা সহজে কারো উপর আক্রমণ করে না। যদি কেউ এর উপর আক্রমণ করে, তখন তাকে সহজে ছাড়ে না। এদের ঠোঁটে এতটাই শক্তি যে যদি কারো মাথার উপর এই ঠোঁট দিয়ে আঘাত করে, তাহলে মাথা ফেটে যাবে। এরা প্রায় ঘন্টায় 50 কিমি বেগে দৌড়াতে পারে। নাম্বার 2, গ্রেট হর্ন আউল। সাধারণ পেঁচার চেয়ে এই পেঁচাগুলো খুব বড় হয়। আপনারা তো জানেন পেঁচা কত চুপিসারে শিকার করে। যখন কোনো পেঁচা ওড়ে, তখন এদের ডানার শব্দ একেবারেই প্রায় হয় না, আর এই সুযোগ পেঁচা নেয়। গ্রেট হর্ন আউল এতটা ভয়ঙ্কর হয় যে যে কোনো বিড়ালকেও এরা মারতে পারে। এরা যে কোনো পাখি বা পশুর টুটি টেপে মেরে ফেলে। নাম্বার 1, ক্রসবারি। উট পাখির মতোই এই পাখিগুলি বড় হয়ে থাকে। এই পাখি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখি। এদের সাইজ উট পাখির মতোই। এদের শিকার করার পদ্ধতি উট পাখির চেয়ে আলাদা। ক্রসবারি এমন একটা পাখি যে তার আশেপাশে থাকা জন্তু বা মানুষকে তাড়া করে। এদের পায়ে এতটাই শক্তি যে যে কোনো মানুষকে লাথি মারলে মানুষের শরীর ছিঁড়ে যাবে। ক্রসবারি তার ব্রিডিংয়ের সময় আরও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। যেই জায়গায় এরা ডিম পাড়ে, সেই জায়গায় মানুষ বা অন্য কোনো পশু চলে গেলে তাদের তাড়া করে মারে। এই পাখি ঘন্টায় 50 কিমি বেগে দৌড়ায়। এই পাখিগুলির মধ্যে আপনার মতে সবচেয়ে ভয়ঙ্কর পাখি কোনটি, তা নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।